বাংলাদেশের হৃদয় রানী দুর্গা মা ভবানী, শুভক্ষণে করি মোরা তাহারি বোধ। শোনো শোনো যত বন্ধু জনগণ, শোনো এ কলকাতার দুর্গা পুজোর অন্য বিবরণ। শোনো শোনো যত বন্ধু জনগণ। এক পশলা বৃষ্টি থামল এইমাত্র, নিজের রিকশাটায় বসে এতক্ষণ ভিজছিল রামসুরত, মাথাটা মুছতে গিয়ে চোখ গেল আকাশে। আহা কি নীল! সেই ছোট্টবেলায় বাবার হাত ধরে এই শহরটায় এসেছিল সে। চলে তো যাচ্ছিল বছরের পর বছর, কিন্তু গত দেড় বছর সওয়ারি কই, লোক কই, রাস্তা শুনশান, কিন্তু ভুখা পেট কি বুঝতে চায়। তবু আকাশটা আজ হঠাৎ যেন ভুলিয়ে দিল সব, মন বলছে সে আসছে, আসছে প্রাণ জুড়নো আনন্দ নিয়ে। ফাঁকা রাস্তাতেই হাতের ঘুমটিটা বেজে উঠল রামসুরতের, সে আওয়াজে হাসি ফুটল আশপাশের শুকনো মুখগুলোতেও। এদিক ওদিক থেকে ঘুমটি বাজাতে থাকল কালু, রামদিন, মেহের, ঝামরু, ললি। সেও তো একদিন বইত বোঝা, কত বাক্স, কত পেটি, কষ্ট কি হতো না তার। তবু সেই কষ্ট দিয়েই কেনা যেত ভাত রুটি, বউ ছেলেমেয়ের জন্যে খুশি। ক্যানিং স্ট্রিটের ফুটপাতে শুয়ে আকাশে সাদা মেঘ দেখতে দেখতে ভাবছিল প্যারে লাল, তাহলে আবার চলেই এলো মায়ের পুজো, শহরটা সেই আগের মতো সেজে উঠবে কি আর। পাশ ফিরতেই দেখে সিকান্দারও উল্টানো ঝুড়িতে মাথা দিয়ে স্থির চোখে চেয়ে আছে আকাশের দিকে। স্টিয়ারিং থেকে মাথা তুলল হরকিশন, হলুদ বনেটের উপর ঝিকমিকিয়ে সোনালি রোদ্দুর। আগে খাওয়ার সময় পাওয়া যেত না এই সময়টায়, পার্কিংয়ে ট্যাক্সি দাঁড় করানোর জায়গা পাওয়াই ছিল দুষ্কর, পিল পিল ভিড় উৎসবের শহরে। আজ প্রায় শ্মশান নগরী হয়ে থাকে বেশিরভাগ সময়। কি যে অভিশাপ নামল বছর দুয়েক, তবু এই কলকাতাই তাকে দানা পানি দিয়েছে এতকাল। আজ এই রোদ্দুরটায় হঠাৎ যেন একটা আনন্দের সুর, এই বুঝি আগমনী। অফিস পাড়ায় খাবারের দোকানটা তুলেই দিতে হলো, অমন চালু দোকান, অত ডেলি খদ্দের, রাতারাতি সব বন্ধ। রোস্টার না কি যেন হয়েছে, ওয়ার্ক ফ্রম হোম, তাহলে কোন ভরসায় চলবে সংসারের পেটগুলো। ধান্দা পাল্টেছে অমল, সস্তায় মাস্ক কিনে এ রাস্তা ও রাস্তা ঘুরে ঘুরে বেচে। সেদিন কুমোরটুলি পাড়া দিয়ে যাওয়ার সময় মনটা তবু কেমন কেমন, দুপা এগিয়ে গিয়ে দেখল শুধু মায়ের চোখটা আঁকা বাকি। এসব কথা আমি শরতের হাওয়ার কাছ থেকে জানি, শুনতে পাই, বুঝতে পারি। এক হাতে পেট চেপে রেখেও এদের আর একটা হাত শিউলি দিয়ে শিশিরের পর্দা সরায়, করতে চায় মঙ্গলময়ী মায়ের বোধন। শোনো এ কলকাতার দুর্গা পুজোর অন্য বিবরণ। উৎসবের এই আমন্ত্রণে আমরা কি পারি না ওদের সবাইকে আরেকটু কাছে টেনে নিতে। শোনো শোনো যত বন্ধু জনগণ।